এটা সবজি কোকা, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রাগী এই কবুতরটা। এত পরিমাণে রাগ, প্রচণ্ড রাগী। ডিম তো দেখতে দিবে না, এমনকি গায়ে হাত দিতেও দিবে না, প্রচণ্ড রাগী কবুতর। এটা হচ্ছে অ্যারাবিয়ান সবজি কোকা। আমার খামারে সাদা, কালো, সবজি, কুয়েতি ঘিয়া, লাল বাসিরাজ, শালিক বাসিরাজ সব ধরনেরই কোকা কবুতর রয়েছে এবং অসংখ্য গিরিবাজ কবুতর রয়েছে। দেখতে পাচ্ছেন কয়টা ডিম, তাও দেখবো। এই তো 2টা ডিম, এই তো দেখতে পাচ্ছেন 2টা ডিম। এটা সবজি কোকা, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রাগী এই কবুতরটা। এত পরিমাণে রাগ, প্রচণ্ড রাগী। ডিম তো দেখতে দিবে না, এমনকি গায়ে হাত দিতেও দিবে না, প্রচণ্ড রাগী কবুতর। এটা হচ্ছে অ্যারাবিয়ান সবজি কোকা। আমার খামারে সাদা, কালো, সবজি, কুয়েতি ঘিয়া, লাল বাসিরাজ, শালিক বাসিরাজ সব ধরনেরই কোকা